বন্ধুরা আজকে তো আমি এখান থেকে পপকর্ন চেয়ে নিব। এই যে কেউ আছেন? ওরে বাবারে, এখানে দেখি ভূত আছে। চলো এবার ডাবের পানি চেয়ে নেওয়া যাক। না জানি এখানে আবার কি আছে। এই যে এখানে কেউ আছে? কি চাই তোমার? আমাকে একটু ডাবের পানি দাও তো। এই তো দাঁড়াও, তোমাকে এখনই ডাবের পানি দিচ্ছি, এই নাও। আরে আমি তো এখানে ডাবের পানি চাইছিলাম, আমাকে প্রিঙ্গেলস দিল কেন? চলো যাই হোক, প্রিঙ্গেলস খেতেও মজা আছে। আচ্ছা এবার চলো আমরা পান্ডা চেয়ে নি। এইখানে কেউ আছে? কে ডাকে রে আমাকে? আমাকে একটা পান্ডা দাও না। ও আচ্ছা, তোমার পান্ডা লাগবে, এই নাও। আরে কি হলো, এইখানেও তো আমি পান্ডা চেয়েছিলাম, আমাকে আইফোন 17 প্রো ম্যাক্স কেন দিল? চলো যাই হোক, এইটাও অনেক ভালো হলো। বন্ধুরা তোমরা এবার ভিডিওতে লাইক করে দাও।